বিগত 24 ঘন্টা সিট্রাংয়ের ঘূর্ণিঝড়ের আঘাতে বিচ্ছিন্ন ছিল পুরো বাংলাদেশ। এখন 24 ঘন্টা সিট্রাংয়ের আক্রমণ শেষে এখন একটু সুন্দর সকাল দেখতে পাচ্ছি। ঢাকা শহরের রাস্তাঘাটগুলোতে অসংখ্য ডালপালা ভেঙে পড়ে আছে। যা আঘাত শুধু উপকূলীয় এলাকায় এসেছে তা না, ক্ষয়ক্ষতি সেখানে হয়েছে, কিন্তু ঢাকা শহরেও কিছুটা হয়েছে। সিট্রাংয়ের তাণ্ডবে এবং ভারী বর্ষণে ঢাকা শহরের রাস্তাঘাট এখনো পানি জমে আছে। ডালপালা সব ভেঙে পড়ে আছে। এগুলো সবই সিট্রাংয়ের তাণ্ডব। সিট্রাংয়ের তাণ্ডবে এটা হলো আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারের এই অবস্থান। গতকাল রাতে সিট্রাংয়ের তাণ্ডবে এই হাল। প্রচণ্ড গাছপালা ডাল ভেঙে অবশিষ্ট নিচে পড়ে আছে। এমনকি আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু চিল পাখি অনেক আহত হয়েছে, তাদের চিকিৎসা চলছে। পশু অধিদপ্তর থেকে ডাক্তার এসে তাদের চিকিৎসা করছে।